আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদেরকে আমি দেখাবো কীভাবে বাইকে সিকিউরিটি লক লাগাবেন, অ্যালার্ম সিস্টেম। এই যে হলুদ রঙের দুটা লাইন দেখতেছেন, এই দুটো লাইন সিগনালে লাগবে, দুই সিগনালে লাগবে। তারপর ওই যে লাল আর কালো দুটা লাইন যে দেখতেছেন, ওইগুলো একটা লাগবে ব্যাটারিতে মাইনাসে, আর একটা লালটা লাগবে ব্যাটারি প্লাসে। এবং এই লাইনটা লাগবে কারেন্টে, ব্রেক জুসের কারেন্টে দিতে হবে। আর এগুলা হচ্ছে সুইচের অন অফ, রিমোটে ক্লিক করলে স্টার্ট বন্ধ হয়ে যাবে। এই দুইটা লাইনে সিডিআইয়ে লাগাতে হয় বা পিক আপ করে লাইনে লাগাতে হয়। আমি আপনাদেরকে দেখাবো ওইগুলা কীভাবে লাগাতে হয়, কোনটা কোন লাইন আজকে আপনাদেরকে আমি দেখাবো, সাথেই থাকুন।